ব্রেকফাস্টে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। যেমন হেলদি, খেতে তেমনই টেস্টি। নেবে 1 কাপ ওটস, তার মধ্যে দিয়ে দেবে 2টো ডিম, সাথে পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, চাইলে তোমরা ধনেপাতা, টমেটো কুচি এগুলোও অ্যাড করতে পারো। পরিমাণ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেবে। কড়াইতে একদম সামান্য পরিমাণ তেল বা বাটার বা অলিভ অয়েল দিয়ে মিক্সচারটা দিয়ে দেবে। এরপর উল্টে পাল্টে ভালো করে দুপিঠ ভেজে নেবে। ব্যাস তৈরি কিন্তু দারুণ স্বাদের হেলদি অ্যান্ড টেস্টি ওটসের অমলেট। আমি এই অমলেটটা মেয়োনিজের সাথে সার্ভ করেছিলাম। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।